আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো খাসির মাংস। এই মাংস রান্না করতে আমি যে উপকরণগুলো নিচ্ছি সেটা হলো পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ বাটা, ডালচিনি, গোলমরিচ, লং এলাচি, এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে আর ধনিয়া গুঁড়া, আর হচ্ছে গরম মশলা গুঁড়া, তারপর হচ্ছে লবণ, শাহি জিরা, আর এখানে নিয়েছি 4টা তেজপাতা। তেজপাতাটা আমাদের গাছের। চলেন আমি আপনাদেরকে আজ এই খাসির মাংস রান্না করে দেখাবো। এখন আমি গোস্ত গামলার মধ্যে নিব। মানে এক এক করে মশলা দিব। এখানে আমি পেঁয়াজ বাটাটা দিচ্ছি, তারপর দিচ্ছি রসুন বাটা, আদা, মরিচ, গরম মশলা গুঁড়ো, ধনিয়ার জিরা গুঁড়ো, হলুদ, লবণ। এখানে তেল দেওয়া হবে অল্প করে, বাকিটা পেঁয়াজ লাল করব সেখানে দিব। এখন কি সুন্দর করে ভালো করে কষলিয়ে নিলাম সব মশলা দিয়ে। আমি এখানে মরিচের পরিমাণটা একটু বেশি দিছি, কারণ এটা খাসির মাংস, একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে। কারণ খাসির মাংস তো বুঝে নেই, একটু ঝাল হইলে ভালো লাগে, আমার ভালো লাগে। আমরা খাসির মাংস একটু ঝাল ঝাল খাই। এখন আমি এই গোস্ত সব কিছু দিয়ে মাখিয়ে 1 ঘন্টা ঢাকনা দিয়ে ঢাকি রাখবো। লড়া বসিয়ে নিলাম, লড়াটা গরম হয়ে গেছে। আমি তেল দিব, তারপর তেজপাতা ছিঁড়ি দিব মাঝখানে, তেজপাতা দেওয়ার পর আমি এখানে যে যা যা নিয়েছিলাম গরম মশলা, পেঁয়াজ, ওগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর আস্ত মশলাগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা হয়ে এসেছে, এখন আমি গোস্তটা দিব।
গোস্তটা দিয়ে দিই। কি সুন্দর একটা স্মেল হয়েছে। একটু নেড়ে দিলাম, নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকি দিব, এটা ভালো করে কষাবো। ভালো করে কষাতে হবে। আমি ঢেকে দিব, ঢেকে দিলাম। ভালো করে কষাতে হবে। মিডিয়াম আছে কষাচ্ছি। কষানোর সাথে সাথে যত কষাবো তত টেস্ট হবে। তাই আমি মিডিয়াম আছে কষাচ্ছি। যত ভালো করে কষানো হবে তেলটা ছেড়ে আসবে। এখন তেলগুলো মশলা থেকে লুচতে থেকে ছেড়ে দিচ্ছে। জিনিসটা খেয়াল রাখবেন, যত ভালো করে কষানো হবে তেলটা ছেড়ে দিবে কুচের গা থেকে, মশলার গা থেকে। আঁচটা আমি মিডিয়ামের চাইতেও অনেকটা কমিয়ে দিছি ভালো করে কষানোর জন্য। কষানো হবে ভালো, কিন্তু স্বাদ লাগবে। প্রায় 30-40 মিনিটের মতো কষাতে হবে পানি ছাড়া। আমি এভাবেই রান্না করি, আমার ভালো লাগে। সুন্দর কষানো হচ্ছে, ইচ্ছে করলে এখনই খাওয়া যাবে। এখন আমি পানি অ্যাড করবো। পানি ছিল তাই একটু কষিয়ে নিলাম। এখন আমি গরম পানি অ্যাড করতেছি। গরম পানি দিয়ে একটু নেড়ে দিলাম, ঢাকি দিব। কতদূর হলো তরকারি নেড়ে দিই।
রান্না করে দেখাবো, সাদা পোলাও। আমি চালটা ধুয়ে জালিতে তুলে নিয়েছি। পোলাওয়ের জন্য আমি যা যা নিচ্ছি এখানে নিচ্ছি। আমি এদিকে গুলমরিচ বলি, অনেকে কাগজ চিনি বলে। আর নিচ্ছি লং, দারচিনি, জিরা, আস্ত জিরা, লং, এলাচি, শাহি জিরা, রসুন বাটা আর পেঁয়াজ, তেজপাতা। এদিকে পানি বসাইছি, পানি উতালছি। আমি চালটা কড়াইয়ে ভেজে নিব। মশলা আসলে গরম মশলার মধ্যে গোলমরিচটা, শাহি কবাব চিনি আর গোলমরিচ কিন্তু আলাদা, বাট আমি সবসময় এটা মানে গোলমরিচ বলেই দিই, মানে গোলমরিচ বলে ফেলি। আমি ডালটা দিব। আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কিছুটা আমি তুলে নেব, একটু লাল হয়ে গেলে। লাল করবো না, আমি এই কালারটাই রাখবো। এখন আমি মরিচ আর পেঁয়াজটা অর্ধেক তুলে নিব। অতটা ঝরঝরা না, বেশি শক্ত না করতে চান তাহলে 1 কেজি চালে 2 কেজি পানি দিবেন। বেশি একটা ভাজবো না, চালের সাথে ভাজা হয়ে যাবে। খাওয়া
এটা হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। একা একা দিতে পারবো না, একজনের হেল্প